Assalamu alaikum everyone. Welcome back to my channel Tina's Cook and Lifestyle. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেকদিন পর আজকে আবারও আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আসলে অনেক লম্বা একটা বিরতি হয়ে গেছে, যেটা আমার ইউটিউব জীবনে আসলে এটাই প্রথম ছিল। আমি এত লম্বা বিরতি কখনো নেইনি। আসলে বিরতি নিলেই একটা সমস্যা, মনের মধ্যে শরীরের মধ্যে একটু লেজি চলে আসে, ইন্টারেস্টটা কমে যায়। তো যাই হোক, শরীরটাও একটু খারাপ ছিল, সবাই দোয়া করবেন। তো এখন আবারও অ্যাক্টিভ হলাম, দেখি কন্টিনিউ করতে পারি কি না। ইনশাআল্লাহ ট্রাই করব। তো এখানে হচ্ছে গিয়ে এটা প্রায় 4 থেকে 5 মাস আগের ভিডিওটা। আর এটির মধ্যে তখন নতুন করে কয়েকটা গেম নিয়ে আসছিল, এখনো গেমগুলো আছে। তো তখন আসলে খুবই ইন্টারেস্ট সহকারে কয়েকটা গেমই প্লে করছিলাম। আলহামদুলিল্লাহ অনেক কিছুই জিতে নিছি। তো সেগুলো আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করতেছি, আর অনেকগুলো আবার ক্রেডিটও আমি নিয়ে আসছি। তো এগুলো একেবারেই প্রথম পর্যায়ে যখন গেম খেলেছিলাম সেগুলো। আসলে যে কোনো জিনিস নতুন যখন খেলা হয় তখন আসলে ইন্টারেস্টটা একটু ভিন্নই থাকে। সবার সঙ্গে শেয়ার করতে ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে। আর তারপর যখন আস্তে আস্তে একটু পুরাতন হয়ে যায় তখন আর ওইগুলো আসলে তেমন একটা ভালো লাগে না। তো এখনো ২-১টা খেলি, ভালো লাগে আসলে। অবসর সময়ে যখন খেলা হয় আর খেলার বিনিময়ে কিছু একটা পাওয়া যায়। আর খেলাও তেমন একটা হার্ড না, তবে অনেক টাইম কনজিউমিং হয়ে যায়। তো যাই হোক, এখানে টেমু থেকে আমি ফিশল্যান্ড আর ফার্মল্যান্ড দুটো গেম খেলেছিলাম। আর ওইখান থেকে প্রতিটা ডিভাইসে একটা গেম খেলা যায়, একটা ফিশল্যান্ড একটা ফার্মল্যান্ড। তো আমি মনে হয় ২-৩টা ডিভাইস থেকেই খেলেছিলাম। তো আলহামদুলিল্লাহ কয়েকটা জিনিস উইন করেছি, আর কয়েকটার মধ্যে ২-১টা আমার খুবই ভালো লেগেছে। তো আপনাদের সঙ্গেও শেয়ার করে নিচ্ছি। এটা হচ্ছে গিয়ে ওয়্যারলেস চার্জিং স্পিকার। এটা আমি ফার্মল্যান্ড থেকে উইন করেছিলাম। এটা আসলে আমি সর্বমোট প্রায় ৩টা মতো উইন করেছি। আমি যখন ওইটা দেখেছিলাম তখন যেটা খেলেছিলাম তখন প্রতিটাতেই আমি ওইটা সিলেক্ট করে ফেলছিলাম। আসলে ১ম এ তেমন একটা বুঝিনি কিভাবে গিফট পছন্দ করতে হয় বা কিভাবে কি। তো এখন আলহামদুলিল্লাহ একটু ভালো বুঝি। তো এই বড় বক্সের মধ্যে আমার খুবই পছন্দনীয় একটা জিনিস, আম ড্রয়িং রাগ। আমি আসলে আমাদের কিচেনের মধ্যে ড্রয়িং রাগ কিনিনি, কারণ আমি ভেবেছিলাম যে ডিশওয়াশারের মধ্যে রেখে দিব আম একটু ড্রাই করে। কারণ আমি আমাদের কিচেনের মধ্যে সিঙ্কটা আন্ডার ওয়ার্কটপে লাগিয়েছিলাম। তো আম ভেবেছিলাম কিচেনটাকে একেবারেই খালি রাখবো, খোলামেলা। বাট এখন মনে হচ্ছে যে এটা ড্রয়িং রাখের প্রয়োজন মনে হয়। আর যখন ফার্মলেটে দেখলাম যে ওইটা প্রেজেন্ট হিসেবে আছে তখন ওইটা সিলেক্ট করে নিলাম। এইটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। আর খুবই মডার্ন, পানিও একটু ড্রয়িং রাখের মধ্যে থাকে না। আগে তো ড্রয়িং রাখগুলোকে কয়েকদিন পর পরই পানি জড়াতে হতো, এইটাতে কিন্তু পানি জড়াতে হয় না। এটা অটোমেটিকই ওদের একটা ড্রেনেজ সিস্টেম দিয়েছে, ওইটা থেকে ড্রেনেজ হয়ে যায়। তো এখানে আমি ফিশল্যান্ড থেকে একটা সইফা সইফার উপরের জন্য একটা রাগ, আর একটা ফ্লাস্ক নিয়ে আসছিলাম। ফ্লাস্ক বলতে বাচ্চাদের স্কুলের টিফিন। এই টিফিনটা কিন্তু খুবই ভালো হয়েছে। টিফিন আমার বাচ্চারা কিন্তু স্কুলের খাবারগুলো হট মিলটাই বেশি পছন্দ করে। তো প্যাক লাঞ্চ দিতে গিয়ে দেখা যায় যে ওদের যদি কোল্ড লাঞ্চগুলো বানিয়ে দেওয়া হয়, যে স্যান্ডউইচ বা অন্য কিছু, তো ওইটা ওরা তেমন একটা খায় না। এমনকি রাপও ওদেরকে মানে হট করে দিতে হয়, ওয়ার্ম করে। তো এখন আমি কোনো কিছুই খুঁজে পাচ্ছিলাম না আসলে কিতে আমি ভরে দেবো আর ওদের খাবারগুলো হট থাকবে। হটপট যেগুলো আমি কিনে নিয়ে আসলাম ওগুলো একটু বড় হয়ে যায়, আর ওগুলোতেও তেমন একটা হট থাকে না। আর সেন্সবাড়ি থেকেও নিয়ে আসছিলাম ফ্লাস্কের মতো, ওগুলোতেও হট থাকে না। তো শেষ পর্যায়ে টিমো থেকে ট্রাই করার জন্য নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ আমার বাচ্চা খুবই এনজয় করতেছে, আর ওইটা খুবই ভালো, ছোট্ট, একেবারে দেখতেও অনেক কিউট লাগে। আর এখানে আমি কিছু জিনিসও অর্ডার করেছিলাম সাথে। তো খুবই অল্প পরিমাণে কিছু জিনিস।
তো এখানে নোহার জন্য একটা গলার জন্য স্কার্ফ নিয়ে আসছিলাম। খুব সুন্দর দেখতে কিউট লাগে। বাচ্চারা আসলে স্কার্ফ তেমন একটা পড়তে পারে না। তো এভাবে যদি গলার মধ্যে ঢুকিয়ে দেওয়া যায় ওইগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ওরাও পড়ে আর আম হারেও না মানে লুজও হয় না তাকে। তারপর ওর জন্য একটা আউটফিট কিনে নিয়ে আসছিলাম। আর আরবিক লেটার্স গুলো কিনে নিয়ে আসছিলাম। আরো অন্যান্য কয়েকটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে ছোট্ট একটা কিউট ব্যাগ দেখতে পাচ্ছেন। দেখে ভালো লাগছে তো ভাবলাম অর্ডার করে নিই। আসলে টিমুতে যখন ঢুকি আমার প্রয়োজনীয় অপ্রয়োজনীয় যা কিছুই চোখে পড়ে সবকিছু অর্ডার করে মন চায়। তো অনেকদিন আসলে যেতে মন করিনি, বন্ধ রেখেছিলাম। এখন আবারও মানে কোনো একটা জিনিসের দরকার পড়লেই আবার যখন সার্চিং এ যাই তখনই প্রবলেম হয়। তো এখানে পাখির জন্য কিছু আম আ উপহার নিয়ে আসছি। ওইটাও আমি ফার্মল্যান্ড থেকে উইন করেছিলাম। আর এখানে আরবিক কিছু ওয়ালের ডেকোরেশনস। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ড্রয়িং রাগটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আর খুবই সলিড একটা রাগ। যদি আপনারা কিনতে চান অবশ্যই কিনতে পারেন। আর এইটা হচ্ছে গিয়ে ওয়্যারলেস চার্জিং স্পিকার। এইটা কিন্তু অনেক ভালো লেগেছে। এইটার মধ্যে আপনারা ফোনগুলো যেভাবে ওয়্যারলেস চার্জ করতে পারবেন, এমনকি ফোনের খাবারটাও খুলতে হয় না। খুবই সুন্দরভাবে চার্জ হয়ে যায়। তারপর এখানে লাইটিং আছে, ডিফারেন্ট লাইটিং। সো রাতের মধ্যে আপনারা ডিফারেন্ট লাইটিং সিলেক্ট করতে পারবেন। তারপর রেডিও সিস্টেমও আছে, তারপর ব্লুটুথ স্পিকারও আছে। তো সবকিছু মিলিয়ে আসলে এত ভালো লেগেছে। তো আমি আমার প্রতিটা বাচ্চার জন্য একটা নিয়ে আসছি। বাট এখন এরা এত অ্যাডিক্টেড হয়ে গেছে যে এগুলো সবসময় মানে ওরা নাড়তে চায়। তারপর শুধু এক জায়গাতে রাখে না, এক জায়গা থেকে অন্য জায়গাতে নিয়ে চলে আসে। তো সেজন্য আপাতত লুকিয়ে রাখছি যে তোমরা আরেকটু বড় হও। যখন বড় হবা সবার রুমের মধ্যে একটা থাকবে ইনশাল্লাহ। তো আমারও ভালো লেগেছে আসলে দেখে। অ্যালার্ম ক্লক সবকিছুই দেওয়া যায় ওইটার মধ্যে। তো আমার ছোট বাবাটা যখন স্কুল থেকে চলে আসছে, এসে দেখে আমি যে খুলে ফেলছি, অনেক স্টার্ট হয়ে গেছে। তো আমি ওদেরকে ওই পাখির খেলনাগুলো দিলাম। তো ওরা ঝুলিয়ে নিচ্ছে। আর বড় বাবাটা ওই প্যাকিং গুলো খুলতে কিন্তু ওর খুবই ভালো লাগে। তো সবসময় আমি প্যাকিং যখন আসে আমি খুলি না, আমি রেখে দেই ওদেরকে খোলার জন্য। যেহেতু আমি একটু ভিডিও করতে চেয়েছিলাম সো সেজন্য আমি ওইগুলো খুলে আমি ভিডিও করে নিলাম। তো এটা হচ্ছে গিয়ে ২-৩ দিন পরের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা গেম থেকে আসছিল। তো এইসবগুলো কিন্তু একদিনে আসেনি। এইসবগুলো কয়েকদিনে আসছে। তো আমার খোলা হয়নি সেজন্য আপনাদের সঙ্গে একসঙ্গে শেয়ার করে নিলাম। তো এইটা আমি একটা ফার্মল্যান্ড থেকে উইন করেছিলাম। আর ওইটা থেকে আমি সিলেক্ট করেছিলাম একটা মেকআপ ব্রাশ আর এখানে একটা কেকের পুরো সেট যেখানে আপনারা কেক মেক করতে যা কিছু লাগে সবকিছু করতে পারবেন। তো আসলে গড়ে নিয়ে আসলে যেকোনো জিনিসই আম অনেক উপকারে আসে। আর কেক আপাতত আসলে বানানোও হচ্ছে না। পিছনে কিন্তু অনেক কেক বানিয়েছিলাম। এখন ইন্টারেস্ট একবারেই চলে গেছে। তো আশা করি আমার আজকের এই ভিডিও দেখে আপনাদের একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে আমার চ্যানেলটা পাশে থাকবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং। আল্লাহ হাফিজ।